শ্রদ্ধাভাজন পিকআপ চালক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আমি আপনাদেরই একজন, সোহরাব হোসেন টুটুল, খুলনা জেলা পিকআপ চালক কল্যাণ সমিতির আসন্ন দ্বিবার্ষিক সাধারণ নির্বাচনে কোষাধ্যক্ষ পদের প্রার্থী হিসেবে আপনাদের সামনে হাজির হয়েছি। দীর্ঘদিন ধরে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আসছি। এই সমিতির প্রতিটি সদস্যের সুখ দুঃখ, সুবিধা অসুবিধা আমি খুব কাছ থেকে দেখেছি এবং অনুভব করেছি। এই অভিজ্ঞতাই আমাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে, যেখানে আমি আপনাদের কল্যাণে আরও বেশি কিছু করার স্বপ্ন দেখছি। আপনারা জানেন, কোষাধ্যক্ষ পদটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল পদ। এই পদে যিনি থাকেন, তাকে সমিতির অর্থসম্পদ রক্ষণাবেক্ষণ, সঠিক হিসাব রাখা এবং স্বচ্ছতার সাথে পরিচালনার মতো গুরুদায়িত্ব পালন করতে হয়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, সততা, নিষ্ঠা এবং স্বচ্ছতা এই তিনটি গুণই একজন কোষাধ্যক্ষের মূল ভিত্তি হওয়া উচিত। যদি আপনারা আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করেন, তবে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে 100% স্বচ্ছতা ও জবাবদিহিতা। সমিতির প্রতিটি পয়সার হিসাব আমি অত্যন্ত স্বচ্ছতার সাথে রাখব এবং নিয়মিতভাবে আপনাদের সামনে তা উপস্থাপন করব। কোনো প্রকার অস্বচ্ছতা বা অনিয়ম বরদাশত করা হবে না। অর্থের সঠিক ব্যবহার। সমিতির তহবিল যেন সদস্যদের সর্বোচ্চ কল্যাণে ব্যবহৃত হয়, সেদিকে আমি সজাগ দৃষ্টি রাখব। অযথা কোনো খরচ হবে না। প্রতিটি ব্যয় হবে যুক্তিসঙ্গত ও প্রয়োজনীয়। সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগ, অর্থ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদের মতামতকে আমি সর্বোচ্চ গুরুত্ব দেব এবং নিয়মিতভাবে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করব। ডিজিটাল পদ্ধতিতে হিসাবরক্ষণ। আধুনিক প্রযুক্তির ব্যবহার করে হিসাবরক্ষণ ব্যবস্থাকে আরও সুসংগঠিত ও নির্ভুল করার চেষ্টা করব, যাতে যে কোনো সময় যে কোনো সদস্য হিসাব দেখতে পারেন। আমি আপনাদের বিশ্বাস ও আস্থা অর্জন করতে চাই। আপনাদের একটি ভোট আমাকে আপনাদের সেবার সুযোগ করে দেবে এবং আমি আপনাদের প্রত্যাশা পূরণে সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সকলের দোয়া ও সমর্থন কামনা করছি। আপনার মূল্যবান ভোটটি আমাকে দিয়ে খুলনা জেলা পিকআপ চালক কল্যাণ সমিতির একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভবিষ্যৎ গঠনে অংশীদার হওয়ার সুযোগ দিন। সবাইকে ধন্যবাদ। শুভেচ্ছান্তে সোহরাব হোসেন টুটুল, কোষাধ্যক্ষ পদপ্রার্থী, খুলনা জেলা পিকআপ চালক কল্যাণ সমিতি।